আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বারবিকিউ চিকেন উইংস। এই মজার রেসিপিটি আপনারা খুব সহজেই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। এটি তৈরি করা যেমন সহজ কিন্তু খেতে ভীষণ মজার। এটি তৈরি করতে আমার লাগবে চিকেন উইংস। এখানে আমি আধা কেজি পরিমাণে চিকেন উইংস নিয়েছি। নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাঝখান বরাবর কেটে নিয়েছি। এই চিকেন উইংসগুলোকে নিয়ে এখন আমি এর মধ্যে 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিলাম। এখন আমি অন্য একটি বাটিতে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এর জন্য আমার লাগবে 1 কাপ পরিমাণে ময়দা। এরপর নিচ্ছি হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে চিকেন উইংসটা ক্রিস্পি হবে। এরপর 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দর্শক, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি চিকেন উইংসগুলোকে খুব ভালো করে ময়দাটার সাথে কোট করে নেব। খুব ভালো করে কোট করতে হবে, এতে করে চিকেন উইংসটা খুব ভালো ক্রিস্পি হবে। আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। সবগুলোকে আমি এইভাবে ময়দাতে কোট করে নেব। দর্শক, আমি এখানে একে একে সবগুলো চিকেন উইংসগুলোকে কোট করে নিচ্ছি। তারপর অন্যদিকে আমি একটি ফ্রাইং প্যানে তেল গরম করে চিকেন উইংসগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এগুলোকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আমি এখানে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখেছি। বারবিকিউ উইংসগুলোকে আমি অবশ্যই ব্রাউন করে ভেজে নেব, এতে করে চিকেন উইংসগুলো খুব ভালো মচমচে হবে। এখন আমি চিকেনগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো মচমচে হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি অন্য একটি ফ্রাইং প্যানে 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। ভিউয়ার্স, এখন আমি বাটারটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরপর আমি এর মধ্যে 3 টেবিল চামচ বারবিকিউ সস দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে বারবিকিউ সসটা অবশ্যই দিতে হবে, এটা ছাড়া এই রেসিপিটি সম্ভব নয়। এই বারবিকিউ সসটা বাজারে কিনতেই পাওয়া যায়। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ সুইট চিলি সস দিয়ে দিব। সুইট চিলি সসটা অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর আমি এর মধ্যে 2 চা চামচ হানি ব্যবহার করব।
এখন আমি এই সবগুলো উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট পর দেখবেন সসটা অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা চিকেন উইংসগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেন উইংসগুলোকে দিয়ে খুব ভালো করে ঝটপট নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু দ্রুত করতে হবে, তাহলে চিকেন উইংসগুলো ক্রিস্পি থাকবে। দর্শক, এখন আমরা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, পরিবেশন করলাম আমার বারবিকিউ চিকেন উইংস। এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও। আল্লাহ হাফেজ।